হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু ইউ সরকারি পড়াশোনা। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ডাব্লিউপিএসসি ক্লার্কশিপ সম্পর্কে লেটেস্ট আপডেট কী আছে। তোমরা টাইপিং টেস্ট দিয়ে অনেকে অপেক্ষা করছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কবে তোমাদের লিস্ট প্রকাশ হতে পারে সেই সম্পর্কে তোমরা জানতে পারবে আজকের ভিডিও থেকে। এবং তার আগে জানিয়ে রাখি, সমস্ত সরকারি চাকরির আপডেট রেগুলার বেসিসে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও আমাদের চ্যানেলে এবং ভিডিওটাতে একটা লাইক করে দাও। দেখো, তোমাদেরকে এক্ষেত্রে জানিয়ে রাখি, তোমরা জানো কিন্তু তোমাদের 22/6/2022 তোমাদের যে পরবর্তী হিয়ারিং ডেট আছে ক্লার্কশিপের যে একটা কেস OA-12/2022, যেটা এখনও কিন্তু কেসটা মেটেনি, সেই কেসটার হিয়ারিং আছে, কিন্তু সেটার ওপর কিন্তু তোমাদের রেজাল্টের লিস্ট প্রকাশে কোনো রকম এফেক্ট পড়বে না। এটা তোমরা প্রত্যেকেই জানো, তাই অনেকে প্রশ্ন করছো যে ওই কেসটার জন্য তোমাদের রেজাল্ট প্রকাশে দেরি হবে কিনা। আমি তোমাদেরকে জানিয়ে দিই, ওই কেসটার জন্য তোমাদের কিন্তু দেরি হবে না। তবে দেরি হওয়ার অন্য অনেক কারণ আছে, যেমন ডাব্লিউপিএসসি তোমরা জানো WBCS কন্ডাক্ট করে, এবং 2022-এ যে WBCS এর প্রিলিমিনারি এক্সামের ডেট, সেটা খুব তাড়াতাড়ি তোমাদের জানো, এক্সাম খুব তাড়াতাড়ি হতে চলেছে, সেক্ষেত্রে তোমরা জানো। সুতরাং ডাব্লিউপিএসসিকে WBCS কন্ডাক্ট করার জন্য অনেকটা টাইম লাগবে, এবং তার সাথে সাথে কিন্তু তোমাদের ফুড সাব ইন্সপেক্টর সম্পর্কে তোমরা জানো লেটেস্ট আপডেট, তোমরা যারা যারা ওই রিক্রুটমেন্টও পাস করে আসো সেক্ষেত্রে জানো। সেক্ষেত্রে কিন্তু টালিগঞ্জে বিভিন্ন রকম আন্দোলন অনেক কিছু হয়েছে, WBPSCর ওপর কিন্তু চাপ আছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী মানে আমাদের খাদ্য দপ্তর থেকেও কিন্তু WBPSCর ওপর চাপ প্রকাশ করা হয়েছে ওদের ফাইনাল যে এনরোলমেন্ট লিস্ট সেটা প্রকাশ করার জন্য। লিস্ট প্রকাশের পর কিন্তু ওদের জয়নিং যে সেটা পেন্ডিং হয়ে আছে। তোমাদেরকে জানিয়ে রেখি, তোমাদের কিন্তু WBPSC ক্লার্কশিপের যে রেজাল্ট সেটা পাওয়ার জন্য তোমাদেরকে হয়তো এখনও বেশ কয়েকদিন অপেক্ষা করতে হবে, সেটা কিন্তু আরও 20-25 দিন পর্যন্ত হতে পারে। এই সম্পর্কে লেটেস্ট কনফার্ম কোনো আপডেট পেলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও।